হ্যালো বন্ধুরা, তো ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো, আজকে ভিডিওটা আমি শুরু করছি আমার ছোট্ট মোহনাকে নিয়ে। তো তোমরা হয়তো অনেকেই ওর ভিডিও দেখতে প্রচণ্ডই ভালোবাসো। তো ওর ভিডিও দিই আর কি, শর্ট ভিডিও। তো আজকে একটা ফানি চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। তো চলো ওকে নিয়েই শুরু করি। ভাবলাম ও উঠে পড়েছে আর কি, তো তাই ভাবলাম চলো ওকে নিয়েই শুরু করা যাক। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে কি ভিডিও হতে চলেছে। তো চলো বেশি বকবো না, ভিডিওটা শুরু করি। ভিডিওটা করার জন্য এই যে দেখো, একটা কাগজের টুকরো নিয়ে চলে এসেছি। আর এটাকে এবার আমি একটু পাক করে নেব। তো চলো, আজকে ভাবছি যে 15টার মতো স্ক্রিনজিং করবো, হাতচো ফেলবো আর কি। তো চলো দেখি কতগুলো কি পাচ্ছি না পাচ্ছি। তো চলো শুরু করা যাক। দুটো হয়ে গেছে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আটটাতেই। আর এ ভাবছি মা কি করছে। তো যাই হোক, চলো। নটা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা। ফাইনালি কমপ্লিট। দেখো পুরো অবস্থা খারাপ, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, পুরো অবস্থা খারাপ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আর কি। তো পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর কেমন লাগলো সেটা জানিও। আর হ্যাঁ, যদি কেউ পার্ট 2 চাও, তাহলে পরে আমি আবার চেষ্টা করব আরও কিছু যোগ করার জন্য এর সাথে। তো চলো টাটা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।